যে ট্রেনটা দেখছেন এটা আজমির শিয়ালদা সুপারফাস্ট। প্রথমত নামই সুপারফাস্ট এবং ট্রেন অতীব স্লো চলছে। এবং এই যে ভিড়টা দেখছেন, মানে যাদের রিজার্ভেশন রয়েছে তাদের বসার জায়গা নেই, এবং যাদের রিজার্ভেশন নেই তারা জায়গা দখল করে বসে আছে। এদের বলতে গেলে পরে নানান রকম তর্ক করছে এবং তারা কেউ জায়গা ছাড়তে চাইছে না, এবং জায়গা ছাড়ার কথা বললে বলছে নাকি ট্রেনটা কিনে নিয়েছেন কিনা।